আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? আমিও ভালো আছি। তো আশিক ভাই, ছুটে চলে আসলাম আপনার খামারে। তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা যদি একটু দিতেন। দর্শকদের উদ্দেশ্যে প্রথমেই দর্শকদের সালাম, আসসালামু আলাইকুম। আমার নাম মোহাম্মদ আশিকুল ইসলাম আশিক। আমার খামারের নাম আশিক এগ্রো অ্যান্ড ডেইরি ফার্ম। আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা, আর আমার গ্রামের নাম চকনারসা বাগবাড়িয়া। আচ্ছা আচ্ছা, আপনি তো মূলত জার্সি বকনা বাচ্চা বিক্রি করে থাকেন? জি, আমি মূলত জার্সি বকনা কালেকশন করে এবং বিক্রি করি, কিন্তু জার্সি বকনা বেশি কালেকশন করতে পারছি না। আবার অনেক দর্শক ভাই চায় যে ভাই অনেকে রাতি শায়াল চাই, শায়াল চাই। এই জন্য অনেক দর্শক ভাইদের জন্য আজকে রাতি শায়াল এবং শায়াল বা গরু দেখাবো এবং 2 পিস জার্সি গরু দেখাবো দর্শক ভাইদের। তো প্রত্যেকটি গরুই মোটামুটি ভালো মানসম্মত গরু। দর্শক ভাইরা দেখান, দর্শক ভাইরা দেখুক সুন্দর করে। আচ্ছা আচ্ছা, তো চলুন গরুগুলো আগে একটু দর্শকদেরকে দেখাই। অবশ্যই চলুন গরুগুলো দেখা দর্শক ভাইদের। সিরিয়ালের প্রথমে আমাদের সামনে একটা বাচ্চা নিয়ে আসলেন ভাই, এটা কি জাতের? এটা একটি পাকিস্তানি রাতি শাহিওয়াল। পাকিস্তানি রাতি শাহিওয়াল। জি। বয়সটা কেমন এইটার? 4.5 থেকে 5 মাস আনুমানিক বয়স। আমাদের কালেকশন করা জিনিস এখন বলতে পারেন আনুমানিক বয়স 4.5 থেকে 5 মাস। মাশাআল্লাহ, সুন্দর একটা বাচ্চা দর্শক দেখতে পাচ্ছেন, রাতি শাহিওয়াল। দামটা কেমন রাখছেন এই বাচ্চাটার? এটার সঙ্গে আমি আরেকটা বাচ্চা সার বাচ্চার প্যাকেজ করছি। এটা বকনা আর সার বাচ্চার প্যাকেজ করছি। এটা বকন আর একটা সার সহ দুইটা বাচ্চা আপনি একটা প্যাকেজ করছেন? জি, দুটো একটা প্যাকেজ করছি। তো 2 নাম্বার বাচ্চাটা আমরা দর্শকদেরকে দেখাই। অবশ্যই দেখাবো, চলুন। ও, সেই লটের দ্বিতীয় বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম আমরা। এইটা সম্পর্কে যদি একটু আমাদেরকে বলতেন। এটি একটি রাতি শাহিওয়াল বাচ্চা। দর্শক ভাইদের দেখান সুন্দর করে। মাশাআল্লাহ, দেখাবেন গলার ঝুলটা দর্শক ভাইদের সুন্দর করে দেখাবেন এবং পিনটা দেখাবেন যে কত সুন্দর গরুটার গ্রোথ সম্পন্ন গরু, কত সুন্দর আসছে গরুটা। বয়সটা কেমন এইটার? এটার বয়স 6 মাস আনুমানিক বয়স 6 মাস। আগেরটা বকন ছিল, এটা সার। এটা সার। দুইটা জোড়া করছেন? দুইটা আমি জোড়া করছি। জোড়াটা কেমন দাম রাখছেন আপনি? জোড়াটা কোনো যদি দর্শক ভাই নিতে চায় একসঙ্গে দুইটা বাচ্চার দাম রাখবো 88,000 টাকা। দুইটা বাচ্চা একসাথে দাম রাখবেন 88,000 টাকা। দরদাম করা যাবে? দরদামের তেমন সুযোগ নাই। কোনো দর্শক ভাই যদি নিয়ে যদি বলে যে আমার সম্মানী করি, দরদামের কোনো সুযোগ নাই। আচ্ছা আচ্ছা, তো পরবর্তী গরুগুলো দেখাই। অবশ্যই চলুন দেখাই। পরবর্তী বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন। এটি একটা রাশি শাহিয়াল বকনা বাচ্চা। এটা বকনা? জি। রাতি শাহিয়াল বকনা? জি, বকনা। গলার ঝুলটা দর্শক ভাইদের দেখাবেন। মাশাআল্লাহ। এবং পিনটা দেখাবেন, নাভিটা দেখাবেন, সুন্দর করে দেখাবেন দর্শক ভাইদের। বয়সটা কেমন এটার? এটার বয়স 5 মাস, 5.5 মাস। 5 মাস থেকে 5.5 মাস বয়স হবে। দর্শক, 5 মাস থেকে 5.5 মাস বয়সের বাচ্চাটা দর্শক দেখতে পাচ্ছেন। খুব ভালো খায়। এটার দামটা কেমন রাখছেন? এটা এই গরুটা যদি কোনো দর্শক ভাই সিঙ্গেলে নিতে চাই, গরুটার দাম রাখবো 39,000 টাকা। সিঙ্গেলে নিলে 39,000 টাকা। তো পরবর্তী গরুটা দেখাই। অবশ্যই চলুন। পরবর্তীতে সিরিয়ালের 4 নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম, এটা সম্পর্কে যদি একটু বলতেন। এটা একটি রাতি শাহিয়াল বাচ্চা। এটার বয়স 6 মাস প্লাস। 6 মাস প্লাস বকনা বাচ্চা। যেটা বকনা বাচ্চা। মাশাআল্লাহ, সুন্দর খাবার খাচ্ছে। সুন্দর খাবার খাচ্ছে এবং বডিটা দেখাবেন এবং পিনটা দেখাবেন যে কত সুন্দর আসছে বকনা বাচ্চাটা। আনকমন কালার, একদম আনকমন। এটার দামটা কেমন রাখছেন? এই গরুটার দাম রাখছি 41,000 টাকা। 41,000 টাকা? মাত্র 41,000 টাকা এই গরুটা দিয়ে দিব। দরদাম করা যাবে? কিছুটা সুযোগ আছে, কিছুটা। খুব একটা বেশি না? জি না, বেশি না। আসলে এই গরুটা তো পাওয়া যায় না, খুবই আনকমন। তো পরবর্তী গরুগুলো দেখাই। অবশ্যই চলুন পরবর্তী গরুগুলো দেখাই। সিরিয়ালের 5 নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম, এটা সম্পর্কে যদি একটু বলতেন। এটি একটি এ গ্রেডের শাহিয়াল বাচ্চা। দর্শক ভাইদের সুন্দর করে দেখান, নাভিটা গলার কম্বলটা দেখাবেন যে এত সুন্দর ছোট বাচ্চার কি সুন্দর কম্বল আসছে। এবং তারপর বডির স্টেপটা দেখাবেন, গ্রোথটা দেখাবেন, নাভিটা দেখাবেন দর্শক ভাইদের। দর্শক, নাভিটা আপনারা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ। এবং কম্বলগুলো তো খুব দেখাবেন সুন্দর সুন্দর করে, মোটা মোটা। এবং খাওয়াটাও দেখাবেন দর্শক ভাইদের কি পরিমাণ খাচ্ছে, খুবই সুন্দর। দামটা কেমন রাখছেন এটার? এই গরুটা যদি কোনো দর্শক ভাই সিঙ্গেলে নিতে চাই, দাম রাখবো 52,000 টাকা। আর আমি মূলত 3টার একটা লট করছি। 3টা লটের প্রথম লট এটা? প্রথমটা? প্রথম গরু এটা। জি, প্রথমটা। এটা যদি কোনো দর্শক ভাই সিঙ্গেলে নিতে চাই, দাম রাখবো 52,000 টাকা। আর লটের দামটা বলে দেবেন? লটের দামটা 3টা দেখেন, পরে বলে দিচ্ছি। তো লটের দ্বিতীয়টা দেখাই। অবশ্যই চলুন দেখাই। লটের দ্বিতীয়টা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটি একটি শায়াল, এ গ্রেডের শায়াল বাচ্চা। দেখেন দর্শক ভাইকে বলবে, আমি বললে হবে না, কম্বলটা দেখেন দর্শক ভাইদের কি মাশাআল্লাহ। সুন্দর। জি, এবং গায়ের পশমগুলো দেখাবেন, গায়ের বডি শেপটা দেখাবেন, এগুলো গ্রোথ সম্পন্ন ভাইয়া বাচ্চা। লাভিটা দেখাবেন, সুন্দর করে দেখাবেন দর্শক ভাইদের, এগুলো গ্রোথ সম্পন্ন বাচ্চা। বয়সটা কেমন এটার? এটার বয়স 5.5-6 মাস। আমাদের কালেকশন করা জিনিস, যদিও এখন বলা সম্ভব, তবে আনুমানিক বয়স। এটার সিঙ্গেল দামটা কত রাখছেন? এই গরুটা যদি কোন দর্শক ভাই সিঙ্গেলে নিতে চাই, দাম রাখছি 49,500 টাকা। 49,500 টাকা জি, সিঙ্গেল দাম। সিঙ্গেল দাম। তো দর্শক চলুন লটের পরবর্তী 3 নাম্বার বাচ্চাটা আপনাদেরকে দেখাই। অবশ্যই চলুন দেখান। পরবর্তী লটের 3 নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম, এটা সম্পর্কে যদি একটু বলতেন। এটা একটি শায়াল বাচ্চা, গ্রোথ সম্পন্ন বাচ্চা। দর্শক ভাইদের সুন্দর করে দেখান, গলার কম্বলটা সুন্দর করে দেখাবেন। দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। জি। বয়সটা কেমন এটা? এর বয়স 5 থেকে 6 মাসের মধ্যে হবে আর কি। বয়সটা 5 থেকে 6 মাস হবে। জি, আনুমানিক বয়স আর কি। দর্শক আনুমানিক বয়স 5 থেকে 6 মাস দেখতে পাচ্ছেন, খুব সুন্দর খাবার খাচ্ছে, কম্বল দেখতে পাচ্ছেন, নাভি দেখতে পাচ্ছেন। সিঙ্গেল দামটা কত রাখছেন? এটা সিঙ্গেল দাম রাখছি 48,500। 48,500। জি। আর এই 3টা যদি লটে একসাথে কেউ নেয় দামটা কত? তিনটা বাচ্চা কোনো দর্শক ভাই যদি লটে একসঙ্গে নেয়, দাম রাখবো 48,000 টাকা প্রতি পিস। 48,000 টাকা পার পিস। জি, পার পিস 48,000 টাকা। দরদাম একদম কিছুটা সম্মান করা হবে দর্শককে, একদম সীমিত মূল্যে। 48,000 টাকার লট। জি, 48,000 টাকার লট। তো এটা দেখলাম আমরা সিরিয়ালের 7 নাম্বার গরুটা, আর লটের 3 নাম্বার গরুটা, তারও তো গরু আছে না? জি, আর দুইটা জার্সি করে দেখাবো। তো দর্শক চলুন দেখাই আমরা আপনাদেরকে। পরবর্তীতে সিরিয়ালের 8 নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছি আমরা, একটা জার্সি বাচ্চা দেখতে পাচ্ছিলাম মাশাআল্লাহ। এটা সম্পর্কে যদি একটু দর্শকদেরকে বলতেন। এটি একটি হাই কোয়ালিটির জার্সি বাচ্চা। দেখাবেন, মাথাটা দেখাবেন, একদম ছোট মাথা। দর্শক মাথাটা দেখতে পাচ্ছেন একদমই মাশাআল্লাহ। ছোট মাথা। হুম। দেখেন গলাটা, দেখেন গলায় কোনো কম্বল নেই কিন্তু, মানে একদমই গলা মরা। হাই পার্সেন্ট কোড যে পজিশনে থাকার দরকার। আর কানের মধ্যে দেখেন কি পরিমাণ লোম দেখছেন, কানের মধ্যে ভরপুর লোমে ভরপুর মাশাআল্লাহ। আমার বডির শেপটা দেখেন একদম স্ট্রেট, মাথাটা অনেক সুন্দর। বয়সটা কেমন এটার? এটার বয়স আনুমানিক বয়স 8 মাস। বাটগুলো দেখাই, বাটগুলো দেখাই। অবশ্যই দেখাবেন, চলুন দেখান। আবার বানটা দেখছেন কত সুন্দর, 4টা বান দূরত জায়গা নিয়ে আছে। বাটগুলো আবার এখানকার স্ট্রাকচারটা দেখান দর্শক ভাইদের, যে এখানে যে বড় একটা উলানের আকার ধারণ করবে, এখানে স্ট্রাকচারে বোঝা যাচ্ছে অনেকটা নেস ছোট। মাজাটাও তো ভালো। মাজাটা খুবই সুন্দর, গ্রোথ সম্পন্ন বাচ্চা। দামটা কত রাখছেন এটার? এই গরুটার দাম রাখছি 56,000 টাকা। 56,000 টাকা। জি, তো পরবর্তী বাচ্চাটা দেখাই। অবশ্যই চলুন পরবর্তী বাচ্চাটা দেখেন। সর্বশেষ গরুটা দেখতে পাচ্ছিলাম, এটা কি জাতের? এটা একটি হাই পার্সেন্টেজ জার্সি। বয়সটা কেমন এটার? এটার বয়স 10 মাস, আনুমানিক বয়স 10 মাস। আনুমানিক বয়স 10 মাস। দেখেন ঘাস মুখে নিচে কত একবারে, এত পরিমাণ খায়। মাশাআল্লাহ, সুন্দর একটা গরু দর্শক খুব আপনারা সুন্দর, দেখতে মাথা পাচ্ছেন। একদম ছোট, চোখ কাজলা চোখে, কানটা দেখাবেন দর্শক একদমই ছোট কিন্তু। মাশাআল্লাহ, সুন্দর একটা গরু আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ। মাজাটা দর্শক দেখতে পাচ্ছেন, বাটগুলো দেখাই। না, এত ছোট, একদম ছোট। আর উলানটা দর্শক দেখাবেন যে এত পরিমাণ সুন্দর উলান আসছে। দেখেন দর্শকে, দেখান বাঞ্চাটা দেখান দর্শকে, আর উলানটা দেখান। দর্শক দেখতে পাচ্ছিলেন খুবই সুন্দর। মাশাআল্লাহ। জি, বাটগুলো ভালো আসছে। খুবই সুন্দর বান, দেখেন দর্শকের কলা বান বলে তাকে। আর উলানটা খুবই সুন্দর, জাতি সুন্দর, তো গরু উলান সবকিছু সুন্দর তো আসবে। দর্শক মাজাটাও দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। দামটা কেমন রাখছেন এটার? এগুলোর দাম রাখছি 64,000 টাকা। 64,000 টাকা। জি, আলোচনা সাপেক্ষে নিতে পারবে? জি, কিছুটা আলোচনা সাপেক্ষে দর্শক নিতে পারবে। তো আজকে তো এই পর্যন্তই দেখাচ্ছেন। জি, আজকে দর্শক ভাইদের এই পর্যন্ত দেখাচ্ছি। যোগাযোগটা কিভাবে করবে? যোগাযোগ প্রথমত ফোনের মাধ্যমে বলা, ফোন দিয়ে ফোনের মাধ্যমে করবে। আর প্রতিদিন তো বলাই থাকে গ্রাম ঠিকানা, বা আমার সঙ্গে কন্ট্যাক্ট করলে তো বুঝতে পারবে যে ডিটেলস কোথায় যোগাযোগ করতে হবে। তো সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে? দর্শকদের উদ্দেশ্যে বলবো আজকে যে গরুগুলো দেখাচ্ছি সব গরুগুলো আনকমন এবং হাই পার্সেন্টের গরু। রাতি সাইকেলগুলো দেখাচ্ছি, এটাও আনকমন গরু, সচরাচর চাইলেও বেশি পাবে না দর্শক। আবার যে জার্সি 2টা গরু দেখাইছি একদমই হাই পার্সেন্ট এবং স্বল্প মূল্যে বিক্রি করবে এই কোয়ালিটির গরু। দর্শক ভাইরা যদি গরুগুলো দেখে যদি ভালো লাগে, তাহলে আমার সঙ্গে কথা বলে নিতে পারবে দর্শক ভাইরা। আচ্ছা আচ্ছা। তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম।